রবীন্দ্রনাথের লেখা গীতাঞ্জলি দ্বিতীয় পাঠ নাম্বার ১১। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে, কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে, কাহারে তুই পূজিস সঙ্গপনে, নয়ন মেলে দেখো দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে, তিনি গেছেন যেথায় মাটি ভেঙে, করেছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে সেতায় পথ, কাটছে বারো মাস রৌদ্র জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে, তারই মতন সূচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে, মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে, বাধা সবার কাছে রাখরে ধ্যান ঠাকরে ফুলের ডালি, ছিড়ুক বস্ত লাগুক ধুলা বালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘুম পড়ুক ছড়ে। নাম্বার ১২। অনেক কালের যাত্রা আমার অনেক দূরের পথে, প্রথম বাইর হয়েছিলাম প্রথম আলোর রথে, গ্রহে তারায় বেঁকে বেঁকে পথের চিহ্ন এলেম একে, কত যে লোক লোকান্তরে অরণ্যে পর্বতে, সবার চেয়ে কাছে আসা সবার চেয়ে দূর, বড় কঠিন সাধনা যার বড় সহজ সুর, পথের দ্বারে ফিরে শেষে আসে প্রতীক আপন দেশে, বাহির ভুবন ঘুরে মেলে অন্তরের ঠাকুর, এই যে তুমি এই কথাটি বলবো আমি বলে, কত দিকেই চোখ ফেরালেম কত পথেই চলে, ভরিয়ে জগৎ লক্ষ্য ধারায় আছো আছোর স্রোত বয়ে যায়, কই তুমি কই এই কাঁদনের নয়ন জলে গলে। ১৩। হেতা যে গান গাইতে আসা আমার হয়নি সে গান গাওয়া, আজও কেবলই সুর সাদা আমার কেবলই গাইতে চাওয়া, আমার লাগে নাই সে সুর আমার বাঁধে নাই সে কথা, শুধু প্রাণেরই মাঝখানে আছে গানের ব্যাকুলতা, আজও ফোটে নাই সে ফুল শুধু বয়েছে এক হাওয়া, আমি দেখি নাই তার মুখ আমি শুনি নাই তার বাণী, কেবল শুনি ক্ষণে ক্ষণে তাহার পায়ের ধ্বনি খানি, আমার দ্বারের সমুখ দিয়ে সেজন করে আসা যাওয়া, শুধু আসন পাতা হলো আমার সারাটি দিন ধরে, ঘরে হয়নি প্রদীপ জ্বালা তার ডাকবো কেমন করে, আছি পাবার আশা নিয়ে তারে হয়নি আমার পাওয়া। ১৪ পর্ব। আমি বহু বাসনায় প্রাণপণে চাই বঞ্চিত করে বাঁচালে মোরে, একই পা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, না চাইতে মোরে যা করেছ দান আকাশ আলোর তন মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে, আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে, এ যে তব দয়া জানি জানি হায় নিতে চাও বলে ফিরাও আমায়, পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনেরই যোগ্য করে, আদা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। ১৫। আমি হেতায় থাকি শুধু গাইতে তোমার গান, দিও তোমার জগৎ সবাই এইটুকু মোর স্থান, আমি তোমার ভুবন মাঝে লাগিনি না কোনো কাজে, শুধু কেবল সুরে বাজে অকাজেরই এই প্রাণ, নিশায় নীরব দেবালয়ে তোমার আরাধন, তখন মোরে আদেশ করো গাইতে হে রাজন, ভোরে যখন আকাশ জুড়ে বাজবে বিনা সোনার সুরে, আমি যেন না রই দূরে এই দিও মোর মান। ১৬। জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো
মানব জীবন নয়ন আমার রূপের পুরে ছাদ মিটিয়ে বেড়ায় ঘুরে শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগ্ন তোমার যজ্ঞে দিয়েছ ভার বাজাই আমি বাসি গানে গানে গেথে বেড়াই প্রাণের কান্না হাসি এখন সময় হয়েছ কি সবাই গিয়ে তোমায় দেখি জয়ধ্বনি শুনিয়ে যাব এ মোর নিবেদন নাম্বার 17 প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে অনেক দেরি হয়ে গেল দোষী অনেক দোষী বিধির বিধান বাঁধন ডোরে ধরতে আসে যাই যে সরে তার লাগি যা শান্তি নেবার নেব মনের তোষেই প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে লোকে আমায় নিন্দা করে নিন্দা সে নয় মিছে সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে শেষ হয়ে যে গেল বেলা ভাঙলো বেচা কেনা মেলা ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে নাম্বার 18 মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে তুমি যদি না দেখা দাও করো আমায় হেলা কেমন করে কাটে আমার এমন বাদল বেলা দূরের প্রাণে মেলে আঁখি কেবল আমি চেয়ে থাকি পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে আমায় কেন বসিয়ে রাখো একাদারের পাশে 19 ও গো মৌন না যদি কও না কইলে কথা বক্ষ ভরি বইব আমি তোমার নীরবতা শুদ্ধ হয়ে রইব পড়ে রজনী রয় যেমন করে জ্বালিয়ে তারা নিমেষ হারা ধৈর্যে অবনতা হবে হবে প্রভাত হবে আধার যাবে কেটে তোমার বাণী সোনার ধারা পড়বে আকাশ ফেটে তখন আমায় পাখির বাসায় জাগবে কি গান তোমার ভাষায় তোমার তানে ফোটাবে ফুল আমার বনলতা নাম্বার 20 যেদিন ফুলল কমল কিছুই জানি নাই আমি ছিলাম অন্য মনে আমার সাজিয়ে সাজি তারে আনি নাই সেজে রইল সঙ্গপনে মাঝে মাঝে হিয়া আকুল প্রায় স্বপ্ন দেখে চমকে উঠে চায় মন্দ মধুর গন্ধ আসে হায় কোথায় দক্ষিণ সমীরণে ও গো সেই সুগন্ধে ফিরায় উদাসিয়া আমায় দেশে দেশান্তে যেন সন্ধানে তার উঠে নিঃশ্বাসিয়া ভুবন নবীন বসন্তে কে জানি তো দূরে তো নেই সে আমারই গো আমারই সেই যে এ মাধুরী ফোটাবে যে হায় রে আমার হৃদয় উপবনে